সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজ 24 ফেব্রুয়ারি 2024 অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ রেলের টিকিট কালেক্টর পদের পরীক্ষায় পূর্ণমান ছিল 70 এবং সময় ছিল 90 মিনিট। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে টিকিট কালেক্টর পদের পরীক্ষার প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এক অসমাপ্ত আত্মজীবনী গল্প অবলম্বনে নির্মিত পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র কোনটি? উত্তর ঘ চিরঞ্জিত মুজিব। 2 কোনটি মৌলিক শব্দ? উত্তর ক মা। 3 শ্যামল ছায়া উপন্যাসের পটভূমি হচ্ছে? উত্তর গ বাংলাদেশের মুক্তিযুদ্ধ। 4 ঢাকা কমলাপুর রেল স্টেশনের স্থপতি কে? উত্তর গ বব লুই। 5 কোন সংস্থাটি 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর গ ইউনেস্কো। 6 রাত্রিকালীন যুদ্ধ এর এক কথায় প্রকাশ কোনটি? উত্তর ক সৌপ্তিক। 7 আইডেন্টিফাই দ্য ফেমিনিন জেন্ডার। উত্তর ক স্পিনস্টার। 8 সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? উত্তর ঘ ক্রিয়া ও সর্বনাম। 9 তুমি চেষ্টা না করায় ব্যর্থ হয়েছে এটি কোন বাক্যের উদাহরণ? উত্তর ক সরল বাক্য। 10 এ বার্নড চাইল্ড dreads দ্য ফায়ার, হিয়ার বার্নড ইজ এ অর এন? উত্তর ঘ past participle। 11 3x স্কোয়ার ইকুয়াল 9/4 হলে x এর মান কত? উত্তর গ +(2√2)। 12 হুইচ ওয়ান ইজ সিঙ্গুলার? উত্তর গ অ্যাজেন্ডাম। 13 নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র নয়? উত্তর ক জার্মানি। 14 রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 90% ছাত্র ব্যবহার করে, 15% ছাত্র রাইড শেয়ারিং ব্যবহার করে এবং প্রত্যেক ছাত্র বাস অথবা রাইড শেয়ারিং অথবা দুটি ব্যবহার করে। রাইড শেয়ারিং ব্যবহার করা ছাত্রদের কত শতাংশ বাস ব্যবহার করে? উত্তর হবে ঘ 33.33%। 15 জনগণ সর্বময় ক্ষমতার উৎস সংবিধানের কত অনুচ্ছেদে এটি উল্লেখ আছে? উত্তর খ 7। 16 ট্রেস দ্য ওড পেয়ার ইন দ্য ফলোইং। উত্তর হবে ক টিচার অ্যান্ড স্টুডেন্ট। 17 সিনট্যাক্স মিন্স। উত্তর গ সেন্টেন্স বিল্ডিং। 18 ফোঁটা ফোঁটা কোন পদের দ্বৈত রূপ? উত্তর গ বিশেষণ। 19 হুইচ অফ দ্য ফলোইং ইজ সিনোনিম টু দ্য ওয়ার্ড ইভ্যালুয়েশন? উত্তর ঘ অল অফ দিস। 20 খুদ পিপাসা শব্দের সন্ধি বিচ্ছেদ কি? উত্তর খ খুদ যোগ পিপাসা। 21 আইডেন্টিফাই দ্য কারেক্ট ওয়ার্ড? উত্তর ঘ ইনসোসিয়েন্ট। 22 সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে একটি গাছের ছায়ার দৈর্ঘ্য 10 মিটার হয়, গাছটির উচ্চতা কত? উত্তর ক 17.32 মিটার। 23 নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি এর সদর দপ্তর কোথায়? উত্তর ক সাংহাই, চায়না। 24 scarcely had be completed his study his mother called him। উত্তর হবে খ হয়েন। 25 বার্মি আর্মি কি? উত্তর গ ইংল্যান্ডের ক্রিকেট দলের সমর্থক গোষ্ঠী। 26 লিরিক শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর ক গীতি কবিতা। 27 আফ্রিকা ও ইউরোপকে পৃথক করেছে? উত্তর গ জিব্রাল্টার প্রণালী। 28 78 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি? উত্তর গ 102। 29 বাংলাদেশের সংবিধানের ব্যাখ্যাকারক কে? উত্তর খ সুপ্রিম কোর্ট। 30 সিটি স্ক্যান এর পূর্ণরূপ কি? উত্তর খ কম্পিউটেড টোমোগ্রাফি স্ক্যান। 31 বিএমআই কি নির্দেশ করে? উত্তর ক মানবদেহের গড়ন ও চর্বি সূচক। 32 2 3 5 9 17 33 এর পরবর্তী সংখ্যা কত? উত্তর ঘ 65। 33 সমার্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন? উত্তর খ পাও, তটিনী, অর্ণব। 34 দেয়ার ইজ ড্যাশ মিল্ক ইন দ্য গ্লাস, শূন্যস্থানে বসবে এ লিটল। 42 সই কেমনে ধরিব হিয়া, আমার বধুয়া আরো বাড়ি যায় আমার আঙিনা দিয়া। উত্তর হবে ঘ চণ্ডীদাস। 36 একটি সংখ্যা 31 থেকে যত বেশি পঞ্চান্ন থেকে তত কম, সংখ্যাটি কত? উত্তর ক 43। 37 দ্য ওয়ার্ড সিবলিং মিন্স? উত্তর ক এ ব্রাদার অর সিস্টার। 38 চেঞ্জ ইন্টু প্যাসিভ ভয়েস হুম টু ইউ ওয়ান্ট। উত্তর হবে ঘ হু ইজ ওয়ান্টেড বাই ইউ। 39 হোয়াট আর দ্য প্লান্টস হিয়ার দ্য ওয়ার্ড ওয়াটার ইজ ইউজড অ্যাজ। উত্তর ঘ ভার্ব। 40 কাছাডিলা বাগদাটির অর্থ কি? উত্তর ঘ অসাবধান। 41 কোন কবির উপাধি কবি কণ্ঠহার? উত্তর ক বিদ্যাপতি। 42 3/1 ও 5/1 এর গসাগু নিচের কোনটি? উত্তর গ কোনটিই নয়। 43 এই প্রশ্নটির উত্তর হবে ঘ
1/8 44 কারণে কুসুমকলি সকলে ফুটিল। এখানে কুসুমকলি কোন কারক ও কোন বিভক্তি? উত্তর খ কর্মে শূন্য। 45 ইংলিশ ট্রান্সলেশন অফ অন্যের দোষ ধরা না। উত্তর হবে খ ডু নট ফাইন্ড ফল্টস উইথ আদার্স। 46 1 ঘন্টা 20 মিনিট 4 ঘন্টার কত অংশ? উত্তর খ 3/1। 47 নং প্রশ্নটির উত্তর হবে গ শূন্য। 48 হোয়াট ইজ দ্য ভার্ব অফ দ্য ওয়ার্ল্ড অ্যাবিলিটি? উত্তর হবে গ অ্যানাবল। 49 কোন দেশটি বিমস্টেকের সদস্য নয়? উত্তর ঘ মালয়েশিয়া। 50 নিচের কোনটি সবচেয়ে বড়? উত্তর গ 9/8। 51 ভূত শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ক ভবিষ্যৎ। 52 বাংলাদেশ ভাষা আন্দোলন ভিত্তিক উপন্যাস কোনটি? উত্তর গ আরেক ফাল্গুন। 53 নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? উত্তর খ অন্তরীপ। 54 নং প্রশ্নটির উত্তর হবে গ হাফ। 55 হাতের কঙ্কন মালো দাপন কার লেখা? উত্তর গ সরহপা। 56 ম্যান ইজ মর্টাল ইজ নেগেটিভ ইজ। উত্তর হবে নো ম্যান ইজ ইমর্টাল। 57 a স্কয়ার মাইনাস a মাইনাস 56 ইজ ইকুয়াল 0 হলে এর মান কত? উত্তর খ 8 ও -7। 58 50 মাইলস ড্যাশ এ লং ডিস্টেন্স শূন্যস্থানে বসবে ক ইজ। 59 ভাব অর্থে তদ্ধিত প্রত্যয় কোনটি? উত্তর ক বাহাদুরি। 60 গ্র্যান্ড স্লাম কথাটি কোন খেলার ক্ষেত্রে ব্যবহৃত হয়? উত্তর খ লন টেনিস। 61 শুদ্ধ বানানো গুচ্ছ কোনটি? উত্তর গ শিরোচ্ছেদ দারিদ্রতা ও সমীচীন। 62 বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে বড় কারখানা কোথায়? উত্তর ক সৈয়দপুর। 63 হিজ স্পিচ ইজ ভয়েড ড্যাশ এনি মিনিং শূন্যস্থানে বসবে ক অফ। 64 চুজ দ্য কারেক্ট সেন্টেন্স। উত্তর হবে ঘ আই নো হোয়াট হি ওয়ান্টস। 65 একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ। দৈর্ঘ্য 48 মিটার হলে ক্ষেত্রটির পরিসীমা কত? উত্তর ক 128 মিটার। 66 ত্রিভুজের 3টি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ 3টির যোগফল কত? উত্তর ঘ 360 ডিগ্রি। 67 টু জেনোফ্লেক্ট মিন। উত্তর হবে গ টু বেন্ড দ্য নি। 68 অম্বুয়ের সমর্থক শব্দ কোনটি? উত্তর গ পানি। 69 ডেভিড কপারফিল্ড ইজ এ অর অ্যান ড্যাশ নোবেল। উত্তর ক ভিক্টোরিয়া নোবেল। 70 নিচের কোন প্রযুক্তি পে অ্যাজ ইউ গো সার্ভিস মডেল অনুসরণ করে? উত্তর খ ক্লাউড কম্পিউটিং। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।